আপনাদেরকে দেখাচ্ছি ডিজিটাল এক্সেল 276 বিডিটির মডেলের একটা স্পিকার বক্স, এটা আমরা এখন আনবক্সিং করে দেখাবো। ভাই ভিডিওতে উঠে যাচ্ছেন, দেখবেন না সাইডে দিলে এরপর মেয়ে ছেলে আমরা ফোন দিয়ে ডিস্টার্ব করবে না ভাই। বক্সের যাই দিয়ে আপনি দেখতে সুন্দর কি যে হবে এখানে পাওয়ার বক্স হচ্ছে এটা। এই পিছনে লাইন ইনপুট আউটপুট আছে, এসি ডিসি আছে। এটা হচ্ছে মাঝখানে বন্ধ, এই পাশে এসি, আর নিচে হচ্ছে যে ডিসি 220 ভোল্টে চলবে। সোলার সিস্টেম করা আছে, ব্যাটারি সিস্টেম 9 ভোল্ট থেকে 12 ভোল্টে চলবে এটা। আচ্ছা, দুইটা স্পিকার, ছোট ছোট দুটো স্পিকার আছে। স্পিকার দুইটা হচ্ছে যে আপনার 4 ইঞ্চি সাইজের স্পিকার আছে। আর এটা হচ্ছে 7 থেকে 4 ওয়াটের এটা স্পিকার রয়েছে এর ভিতরে। ওকে, তো সামনের ভিউটা একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে সামনের ভিউ। এখানে ডিসপ্লে আছে, ভলিউম আছে, একটা ইউএসবি লাইন আছে, এসডি স্লট আছে। ওকে, বাটন আছে, বাটন আছে। আউট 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 আউটে দিতে হবে, স্পিকার বক্সের লাইন আউটে দিতে হবে, ঠিক আছে।